আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিভিয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা এখনো পর্যন্ত সুস্থ আছি, ভালো আছি। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটি মেহেরবানি। আপনারা সবাই জানেন আজকে ভোর 5:45 থেকে 5:47 দিকে ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ভূমিকম্পটি যথেষ্ট শক্তিশালী ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সেভ করেছেন, আমাদেরকে আরেকটি সুযোগ দিয়েছেন আমাদের জীবনের জন্য। এটা আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি। অনেকেই হয়তোবা ভূমিকম্পটি অনুভব করেছেন, আবার অনেকেই বুঝতে পারেননি যে আসলে আজকে ভূমিকম্প হয়েছিল কিনা। আমি নিজে অনুভব করেছি। তো আমার নিজের একটু কনফিউশন ছিল যে আসলে কি ঘুমের মধ্যে ওই টাইমটা অনেক সময় ঘুমের ঘোর কাটে না ভোরের ফজরের সময়, তো ভুল হতে পারে। তো এই জন্য আমি সিসি ক্যামেরা চেক করতে এসেছি। এই মুহূর্তে আমি আছি আমাদের তোফা সুপার শপে। এই হচ্ছে সুপার শপের সিসি ক্যামেরা। তো আমি এখানে চেক করব যে আসলে আজকের ভূমিকম্পটি ওই টাইমটিতে হয়েছিল কিনা। আপনার সাথেই থাকুন। এই হচ্ছে আমি সার্চে যাচ্ছি 13 নাম্বার ক্যামেরায় যদি যাই, ভোর 5:43। আচ্ছা, এখান থেকে আমি 46-এ গেলাম। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রিজিং। হ্যাঁ, আমি যদি এখন কিন্তু চলতেছে টাইমিংটা, এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। এই হচ্ছে 5:46:13 চলছে, সবকিছুই স্থির আছে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু পরেই আপনারা দেখবেন সবগুলো আমাদের এখানে যে নেম প্লেটগুলো আছে, প্রোডাক্টের নেম প্লেট, যে ভেজিটেবল বেবি কেয়ার, এখানে আছে হচ্ছে আমাদের লাইট, এগুলো একটু পরেই দেখবেন যে কাঁপাকাঁপি শুরু হবে। আপনার সাথেই থাকুন। আমি নিজেও কনফিউশন ছিলাম, তো এখানে দেখার পর বুঝতে পেরেছি যে আসলেই ভূমিকম্প হয়েছিল এবং ভূমিকম্পটি যথেষ্ট শক্তিশালী ছিল। অনেকে হয়তো আজকে নিউজে দেখেছেন যে এটি 5.8 মাত্রায় ভূমিকম্পটি ছিল, যেটি অনেকগুলো ভবনকে ভেঙে দিতে পারে। এই যে দেখেন, একটু আমি শুরু হয়েছে। হ্যাঁ, এই যে কাঁপতেছে, কাছ থেকে দেখাই, দেখুন। আশা করি বুঝতে পারছেন। এই যে ভেজিটেবল খুব নড়বড়ে হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু কাঁপার কথা না। তার মানে ভূমিকম্পটি অনেকক্ষণ ছিল, স্টে করেছিল মোটামুটি। এই সময়টির মধ্যে আল্লাহ চাইলে হয়তোবা পুরো ঢাকা শহরটি তলিয়ে দিতে পারতেন। পুরো ঢাকা শহরের বিল্ডিংগুলো ভেঙে চৌচির হয়ে যেত। আমরাও হয়তোবা আজকের এই ভিডিও দেখা তো দূরের কথা, আমরাও হয়তোবা এখন কি অবস্থা হতো। আল্লাহ মাফ করুক আমাদেরকে। আল্লাহ তাআলা ভূমিকম্প থেকে আমাদের বাংলাদেশ সহ সমগ্র পৃথিবীকে হেফাজত করুক। এইগুলো হচ্ছে আসলে আমাদেরকে জাস্ট আল্লাহ তাআলা রিমাইন্ডার দিচ্ছে যে যত যাই হোক, আমরা এত বড় অট্টালিকায় থাকি, পৃথিবীর যত শক্তিধরই হোক, যত আমাদের শক্তি থাকুক, প্রযুক্তির দিক থেকে আমরা যত বেশি উন্নত থাকি না কেন, আল্লাহ যদি চান নিমিষেই আমাদেরকে ধ্বংস করে দিতে পারেন। নিমিষেই পুরো পৃথিবীটাকে, 1 সেকেন্ডও লাগবে না। আপনারা দেখেন, এই যে ভেজিটেবলের নেম প্লেটগুলো কাঁপছে। এটা হচ্ছে ভোর 5:48:31। এই যে সেকেন্ড উঠতেছে, তার মানে 47 থেকে শুরু হয়েছে। মোটামুটি অনেকক্ষণই এটার ছিল, প্রভাবটি ছিল। এখন পর্যন্ত নেম প্লেটটি কাঁপছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমরা আবারও তওবা করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দিন। আর আমাদের ভুলগুলোকে আল্লাহ ক্ষমা করে দিন। আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা যেন নিজেকে সংশোধন করতে পারি। আর আল্লাহর কাছে পানাহ চাই, আল্লাহ আমাদেরকে আমাদের ভুলগুলোকে ক্ষমা করে আমরা যেন, সবাইকে মরতে হবে, সবাইকেই আমরা এই পৃথিবী ছেড়ে সবাইকেই চলে যেতে হবে। তো যাওয়াটা যেন সুন্দর হয়, যাওয়াটা যেন আমরা সবার কাছ থেকে ক্ষমা নিয়ে তওবা করে কালেমা নসিব যেন করে আল্লাহ তাআলা আমাদেরকে। আমরা যেন শেষ মুহূর্তটা আল্লাহকে ভুলে না যাই, আল্লাহর স্মরণে সবকিছু সুন্দরভাবে হোক, মৃত্যুটাও যেন সুন্দর হয়,
সবার প্রতি সবার ভালোবাসা, সবাই সবাইকে ক্ষমা করে দিব। আর এই ভূমিকম্প থেকে আমরা শিক্ষা নিব যে আমরা আমাদের এই সেকেন্ড টাইম লাইক আজকেই তো মরে যেতে পারতাম, এখন যে সুযোগটি পেয়েছি সুযোগটি যেন সুন্দরভাবে কাজে লাগে, আমরা বেশি বেশি আমল করব। বিশেষ করে নামাজটি আমরা কোনোভাবেই যেন কাজা না করি। আসলে যারা ওই ফজরের ওই টাইমটা একদমই ঘুমিয়েছিল তারা হয়তো কিছুই বুঝতে পারেনি, যারা জেগেছিল তারা অনেকেই অনুভব করেছে যে হ্যাঁ ভূমিকম্প হয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এখানে আজকে ভিডিও সমাপ্তি করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।